রং বদলাচ্ছে মহাসাগরগুলি। আমেরিকার ন্যাশনাল ওশনোগ্রাফি সেন্টার ও ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অব টেকনোলজির পক্ষ থেকে করা সাম্প্রতিক যৌথ গবেষণার রিপোর্ট জানাচ্ছে, শেষ 20 বছর ধরে ধীরে ধীরে রং বদলে ফেলছে মহাসমুদ্রের জল। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, এর জন্য প্রাকৃতিক কারণের থেকেও বেশি দায়ী মানুষ নিজে। গবেষকদের মতে, বিশ্বের মহাসাগরগুলি জলের রং অন্তত 56% বদলে গিয়েছে, যার কারণ হিসেবে কেবলমাত্র জলবায়ুর পরিবর্তনকেই দায়ী করা চলে না। এই গবেষণা থেকেই জানা গিয়েছে, নিরক্ষরেখার কাছাকাছি যেসব মহাসাগরগুলি রয়েছে, শেষ 2 দশকে সেগুলির জলের রং উল্লেখযোগ্যভাবে বদলে গিয়েছে। সবুজাভ ভাব বেড়েছে, প্রশ্নাতীতভাবে বেশি।